আসলে ওই ভালো ছাগলগুলো বিক্রি করার কারণটা কি? বিক্রি করার কারণ হলো আমার ছেলে পাঠাইছি বাইরে, বিদেশে পাঠাইছেন? পাঠাইছি, হ্যাঁ, এই বরকি বেশ 5টা ধাড়ি বেশ আমার ছেলেকে পাঠাইছি মালয়েশিয়া। 1 থেকে 1.5 কেজি প্রতিটা ছাগলকে 1 থেকে 1.5 কেজি ঘাস খাওয়াবো, আর খের বুসি আর কাঁঠাল পাতা। মনে আজকে চলে যাবো একদম প্রান্তিক খামারি বাসায়। দেখেন আমি চলে আসছি আজকে ওপেনিং আপনাদের সামনে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। ভালো আছেন? আমি ভালো আছি। কি হচ্ছে, খাবার খাওয়াচ্ছেন? খাবার খাওয়াচ্ছি। কাঁঠাল পাতা না? হ্যাঁ, কাঁঠাল পাতা। দর্শক দেখেন, একজন প্রান্তিক খামারি, দীর্ঘদিন যাবত এই ছাগল পালনে উনি আছে। আজকে ওনার সাথে একটু আলাপ করবো, আপনাদের মাঝে ওনাকে পরিচয় করে দিব। আর উনি কি জাতের ছাগল লালন পালন করে থাকে, পাশাপাশি ওনার কর্মস্থল এবং ওনার এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, উনি কতদিন যাবত এই ছাগল জগতে আছে সেটা জানার চেষ্টা। আচ্ছা, প্রথমে আপনার পরিচয়টা আমার দর্শকদের মাঝে দিবেন। আমার নাম মোশারফ। এই জায়গাটা কোথায়? লক্ষ্মীপুর বাজার, থানা, জেলা নাটোর। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একদম সাদা মনের মানুষ, উনি ছাগল লালন পালন করে থাকে। আমি প্রথমে ছাগলগুলো একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, অসাধারণ ছাগল। আজকে কি কি জাতের ছাগল উনি লালন পালন করে থাকে, একদম বাড়ির মধ্যে ঘরের ভিতরে মনোরম পরিবেশে। দেখেন আমি দেখাই, এই যে দেখেন ছাগল দেখায়, এই যে পাশে মুরগিও আছে। আচ্ছা, এই পাশে একটু যাই, এই যে এই পাশেও ছাগল দেখতে পাচ্ছি। এই যে এখানে একটা ছাগল, আসলে এই যে এখানে দেখেন, এই যে উন্নত মানের একটা ছাগল দেখতে পাচ্ছি। মোটামুটি উনি বিভিন্ন জাতের ছাগল নিয়ে উনি কাজ করতেছে। তো ওনার কাছ থেকে জানবো আজকে এই ছাগল পালনের যে ওনার গল্পটা, সেটা শোনার চেষ্টা করব। আচ্ছা, এই ছাগল পালনে কতদিন থেকে আপনি আছেন? আমি আজকে 12 বছর। 12 বছর? হ্যাঁ, 12 বছর। এই 12 বছর থেকে ছাগল পালতেছেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। 12 বছর থেকে ছাগল, কি জাতের ছাগল পালন শুরু করছিলেন? আমি করস থেকে শুরু করছি। করস থেকেই? হ্যাঁ, করস থেকে শুরু করছি। এখন বর্তমানে কি কি জাতের ছাগল আছে আপনার কাছে? এখন আছে উন্নত। উন্নত? উন্নত। আচ্ছা, করসের মধ্যে উন্নত? উন্নত, হ্যাঁ। আচ্ছা, এই উন্নতটা হওয়ার কারণটা কি? আপনার এখানে বাচ্চাগুলা দেখতেছি অনেক সুন্দর বাচ্চা। এই যে হ্যাঁ, এই ছাগল থেকে সব বাড়াইছে। আচ্ছা আচ্ছা, কি জাতের ছাগল দিয়ে বিট দেওয়ান এদের? আমি তুতা দিয়ে দেওয়াই। তুতা দিয়ে দেওয়ান? হ্যাঁ। এই ক্রসকে তুতা দিয়ে দেওয়ান নাকি? আচ্ছা, একটু এদিকে আসবেন। এটা কি জাতের ছাগল? এটা তুতাই বলে, ক্রস, উন্নত। উন্নত, একটু উন্নত নাকি? অরিজিনাল না, একটু উন্নত। একটু গাব আছে নাকি? গাব আছে। গাব আছে না? এই ছাগলটা আপনার বাসায় কতদিন আজকে? এটা 4 বছর। 4 বছর? মাশাআল্লাহ। কয় দাঁতের ছাগল এটা? এটা 4 দাঁত। আচ্ছা আচ্ছা, একটু তুলেন তো এই ছাগলটা, অনেক বড় সড়ো ছাগল দেখতেছি। আচ্ছা আচ্ছা, এখন তো গাব আছে না? গাব আছে। গাব আছে না? গাব, ওইটাও গাব। ওটা ধরায় দেওয়া হয়েছে। এটা 4 বছর ধরে খাচ্ছেন? হ্যাঁ, 4 বছর। দাঁত কয়টা এখন বললেন? দাঁত 4 দাঁত। 4 দাঁত? হ্যাঁ, 4 দাঁত। আচ্ছা আচ্ছা, এর বাচ্চা পাইছেন কয়টা এই 4 বছরে? বাচ্চা মোটামুটি 6-7টা হয়েছে। 6-7টা বাচ্চা পাইছেন? হ্যাঁ, পাইছি। কেমন দামে বাচ্চা বিক্রি করছেন? বাচ্চা আমি 30 থেকে 45-50 পর্যন্ত বেচছি। এর বাচ্চা? এর বাচ্চা খুব আশ্চর্যজনক। তবে ছাগলটা ভালো, ছাগলটা ভালো। হ্যাঁ, ভালো। হ্যাঁ, ছাগলটা ভালো, বাচ্চা ভালো বাচ্চা পাইছেন। আচ্ছা আচ্ছা, এই পাশে একটু এই যে এটা এই দুটো বাচ্চা হয়েছে ওই যে ওই ঘর থেকে। ওইটা করতে? আচ্ছা, ওটা জানার চেষ্টা করছি। এটা কি জাতের ছাগল? এই বাচ্চাগুলো কিন্তু এগুলো পেটে থাকে। আচ্ছা, এটা একটু গাব তো বসে পড়ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থাক উঠাও না, উঠাও। আচ্ছা, এই ছাগলটা নিয়ে একটু কথা বলি আমরা। এটা কি জাতের ছাগল আপনার? এটাও তুতা বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই তুতা তো এটা ক্রসের মধ্যে দেখতেছি আমরা, মানে উন্নতর মধ্যে। হ্যাঁ, ক্রসের মধ্যে এগুলা। আচ্ছা, এই ছাগলটা আপনার কতদিন আগের থেকে? এটা মোটামুটি 3.5 বছর। 3.5 বছর আপনার বাড়িতে? অনেক লং টাইম। আচ্ছা, এটা কয়টা বাচ্চা পাইছেন এ পর্যন্ত? 4-5টা পাইছি। 4-5টা পাইছেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখন গাব আছে? গাব আছে। একদম সময় আগে আসছে নাকি? সময় আগে আসছে। আগে আসছে না? কয়টা করে বাচ্চা দেয় এই ছাগল আপনার? 2-3টা। 2-3টা? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওই পাশে যাই একটু, চলেন এই পাশে আমরা যাই, দেখেন। আচ্ছা, আমরা এই ছাগল নিয়ে একটু কথা বলি। এটা আপনার কতদিন আগে কিনা বা এটা কিভাবে কি? এটা আমার ওই যে প্রথম ছাগলের ঘর থেকে হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগলটা মোটামুটি 8 বছর বয়স। এটা 8 বছর বয়স? এটা বাচ্চা দিছে খুব ভালো। এদের এই দেখে এই 2 বাচ্চা
এই কালোর ঘর থেকে হয়েছে, আল্লাহর কি খেলা দেখে। এই যে এই দুটা কালোর ঘর থেকে হয়েছে, আল্লাহর কি খেলা আপনি দেখেন। ওই কালোটার ঘর থেকে এই দুটা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এটা আরেকটা বাচ্চা আছে, ওটা আমার মেয়ের বাড়ি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। ওটা কমপক্ষে 60 থেকে 70,000 টাকা দাম হবে, ওটা গাব হয়েছে। আচ্ছা ওটার ঘরেই। হ্যাঁ একবার হরিণের কালার। আচ্ছা এত ভালো বাচ্চার আসার কারণটা কি একটু বলবেন? ওইটা ভালো পাঠা দিয়ে আমি যেখানে ভালো পাঠা আছে ওইখানে যাই, আমি মনে করেন আমি সারাদিন এই পাঠার পিছনে আমি দৌড়াই, কোন জায়গায় ভালো পাঠা আছে, তাই না? হ্যাঁ ওখান থেকে আমি বিট দিয়ে নিয়ে আসি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো তো আপনার বাড়িতে বানানো? সব বাড়িতে বানানো। আরো 5টা দাড়ি ছিল, এগুলি আমি বিক্রি করছি। ও বিক্রি করে দিচ্ছেন? বিক্রি করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আবার মাথায় লিখছে সবকিছু মাথায় লিখবে এখন। আচ্ছা যেহেতু আপনার বাড়িতে আমি দেখতেছি অনেক সুস্থ সবল ছাগল, আসলে ওই ভালো ছাগলগুলো বিক্রি করার কারণটা কি? বিক্রি করার কারণ হলো আমার ছেলে পাঠাইছি বাইরে, বিদেশে পাঠাইছেন? পাঠাইছি, হ্যাঁ এই বর্তি বেচা 5টা দাড়ি বেচা আমার ছেলেকে পাঠাইছি মালয়েশিয়া। এই ছাগল বিক্রি করে ছেলে বিক্রি করে? খুবই আশ্চর্যজনক, খুবই ভালো লাগার একটা কথা। আসলে চেষ্টা করলে মানুষ অনেক কিছু পারে। ওই দেখেন না, ওই বুড়ি থেকে আমি 10 থেকে 11 লক্ষ টাকা বিক্রি করছি এই বুড়ি থেকে। এটা থেকে? এটা থেকে। আচ্ছা এটা থেকে, এটা কয় বছর আগে ছাগল আপনার? এটা আমার পুরাতন ছাগল, এটা কমপক্ষে 10-11 বছর বয়স। ও তার মানে এটারই বাচ্চা হয়েছে যে ওইটা? সবকিছু যা আছে দেখতেছেন। হ্যাঁ আরো 5টা ধাড়ি বেচছে ওইটা, আর বাচ্চা যে কত বেচছে এটা হিসাব নাই। মানে এটার থেকে সবকিছু আসছে? হ্যাঁ সবকিছু আসছে। এটাও এটাও ও এটা এগুলো সব আর বাড়ির বানানো? সব বাড়ির বানানো খুবই বাচ্চা থেকে। আর আমি যখন 2.5-3 মাসের গাভিন হয় তখন আমি গলার দড়ি দিই প্রতিটা ছাগলের। আচ্ছা আচ্ছা আচ্ছা। তার আগে দড়ি দিই না, সারা থাকে বাড়িতে সারা থাকে। এই ঘরের মধ্যে বাড়ির মধ্যে খোলামেলা? হ্যাঁ এই গোটা বাড়ি ওদের, গোটা বাড়ি ওদের। আচ্ছা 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 আচ্ছা। এই দুটো বাচ্চা দেখতেছেন না? এটা কি এখন গাব? হ্যাঁ এটা এই আজকে 10-12 দিন হলো ধরাই দিছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ এখন এটা টিকছে, আমার একটা ধারণা টিকছে না? হ্যাঁ এটা আচ্ছা ও দুধ খাচ্ছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন দুধ খাচ্ছে। এই বাচ্চাগুলো আপনার বিক্রি কি বাড়িতে করেন না এমনি আসে? বাড়ি থেকে নিয়ে যা, বিভিন্ন জায়গা থেকে লোক আসে নিয়ে। এখন যে বাচ্চাগুলো দিচ্ছে পাঠার বাচ্চা না পাঠির বাচ্চা? একটা পাঠি একটা পাঠা। কোনটা পাঠি? এই যে এটা পাঠি, এটা পাঠা। এটা পাঠি আর এই যে এটা পাঠা? হ্যাঁ অনেক সুন্দর। দেখেন দর্শক প্রান্তিক খামারি, হ্যাঁ প্রান্তিক খামারি এদের দেখেন। ওনার আসলে একটা ছাগল থেকে ওনার আজকে এত ছাগল। একটা ছাগল থেকে আজকে ওনার এত ছাগল। এগুলো তো বিক্রি করবেন না? হ্যাঁ বিক্রি করবো। আচ্ছা দর্শক দেখেন আমার আর কিছু বলার নাই। বয়স কতদিন এগুলো? বয়স 2 মাস। 2 মাস। আচ্ছা দেখেন যদি কারো পছন্দ হয়, ওনার বাড়ির যে ছাগলগুলো বুঝতে পারতেছেন, একটা ছাগল থেকে আজকে ওনার এত ছাগল। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে, যেটা হচ্ছে পাঠার বাচ্চা আর এটা হলো পাঠির বাচ্চা, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। বাড়িতে যারা বাচ্চা খুঁজতেছেন পালবেন, তারা এই যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা এই উন্নত মানের মানে ভালো জাতের, এটা একদমই সব ভ্যাকসিন ট্যাকসিন সব করা ওনার প্রান্তিক খামারি, উনি সব নিয়মিত চিকিৎসা নেন। আর এমনিতে খাবার দাবার কি খাওয়ান? খাবার দাবার আমি খের, ভুসি, কাঁঠাল পাতা, আর ওই যে প্রতিদিন একটাকে 1.5 কেজি থেকে 2 কেজি ঘাস খাওয়ায়, কাঁচা ঘাস। কাঁচা ঘাস? ঘাসটা কি লাগানো না এমনি কেটে আনা? এটা লাইল থেকে কাটা নিয়ে আসি, ভালো ঘাস। গ্রামের বাসা যেহেতু, হ্যাঁ গ্রামের বাসা। প্রতিদিন 1 থেকে 1.5 কেজি, প্রতিটা ছাগলকে 1 থেকে 1.5 কেজি ঘাস খাওয়াবো, আর খের, ভুসি আর কাঁঠাল পাতা। কয় বেলা খাওয়ান ঘাসটা? এই ঘাস একবারই খাওয়াই ঘাস, আর কাঁঠাল পাতা 2-3 বার, আর ভুসি 2 বার। 2 বার না? সেই হিসাবে আপনার একটা ছাগল কেমন খরচ পড়ে আপনার একটা জানার সাথে? খরচ পড়ে একটা ছাগলের ধরেন কমপক্ষে 120 টাকা 150 টাকা খরচ পড়ে পার ছাগলের পিছনে। ও পাঁচটা মিলে প্রতিদিন? না 5টা মিলে আমার 300 টাকা, 350 টাকা, 400 টাকা খরচ। ও 5টা মিলে পার ডে 300-350 টাকা খরচ। ছাগল বেশি তাহলে আবার খরচ কম আসে। যখন 10টা ধাড়ি ছিল তখন একটু খরচ কম ছিল, এভারেজ করে দেখা যাচ্ছে 400 টাকা 500 টাকা খরচ হতো। 10টা ধাড়ি যখন ছিল, আমার 10টা বড় ছাগল যখন ছিল, আবার ইনশাল্লাহ করে ফেলবো 10-15টা ছাগল করে ফেলাবো কিছুদিনের। আচ্ছা আচ্ছা। এই যে এখানে ভুসি দেখতেছি, এই যে ভুসি নাকি এগুলো? ভুসির বস্তা আছে। ভুসির বস্তা রাখা আছে নাকি? বস্তা হিসাবে কিনে নিয়ে আসেন? হ্যাঁ। আচ্ছা এমনিতে আর এই আপনার এই পর্যন্ত অনেক বছর ধরে আপনি ছাগল পালন করে থাকেন, এ পর্যন্ত আপনার ছাগলের রোগ, মারাত্মক রোগ কি বুঝছেন? আপনার ক্ষতির দিক কোনো হয়েছে এ পর্যন্ত এরকম? আমার মারাত্মক কোনো ক্ষতি ছাগল এ পর্যন্ত হয়নি। আচ্ছা আচ্ছা। একটা ছাগল ছিল ওই পয়লা স্ট্রোক করছিল, ওইটা আমি আবার বিক্রি করে দিছি।
হ্যাঁ, এখন যে রোগ থাকে না আমার ছাগলে, আমি খুব পরিষ্কার খাবার খাওয়াই। পরিষ্কার খাবার, হ্যাঁ, পরিবেশটা আচ্ছা আচ্ছা। আর এর আপনার যদিও সর্দি কাশ হয়, দেখা যাচ্ছে কি একটু সিরাপ খাওয়াই দিই, ঠান্ডা একটু নাপা খাওয়াই দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা আমি আপনার কাছে একটা কথা জানার চেষ্টা করব। আপনি একজন প্রান্তিক খামারি, আমরা প্রান্তিক খামারির খুঁজে উদ্যোক্তাদের কিছু নতুন কিছু দেখাতে, যারা খামারি তাদের, আমার যারা দর্শক তারা নতুন কিছু দেখতে চাই। আজকে আপনার কাছ থেকে আমি একটা কথা জানার চেষ্টা করব। আমার অনেক দর্শক আমার কাছে জানতে চায় যে ভাই, ছাগলের অনেক সময় চর্মরোগ হয়, আসলে এই রোগ নিয়ে একটু কথা বলবেন খামারিদের সাথে। আসলে আমি আপনার কাছে জানার চেষ্টা, আপনার এই পর্যন্ত আপনার ছাগলের কোনো চর্মরোগ, মানে রোম উঠে যাওয়া, ঘা হ্যাঁ, চর্মরোগ হয় যে আপনার এই যে এই বর্কিটার প্রেগনেন্ট হইলে ওটা চর্মরোগ হয় এটার? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চর্মরোগ হয়, তখন এটা এই যে আপনার একটু চিকিৎসা নিলে আচ্ছা আচ্ছা, এটা ঠিক হয়ে যায়। প্রাথমিক কি ধরনের চিকিৎসা নেন আপনার জানা আছে? কি ধরনের? ওই যে কালি, ও কালি, আর কি? কালি, আর হলো আপনার ওই যে ফেটকেরি পানি দিয়ে ধুইয়া, আচ্ছা আচ্ছা, ওই যে কালি দিই, আর এই ইঞ্জেকশনে দিই। আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে কি একটা দুটো ইঞ্জেকশন দিলে ক্লিয়ার হয়ে যায়। ইঞ্জেকশনটা কি আপনারা নিজেরা ব্যবহার করেন না ডাক্তার দেয়? কোনটা? ডাক্তার দিয়ে। ও ডাক্তার দিয়ে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওটা তো আর আপনার জানবেন না। আর এমনিতে দেখা যাচ্ছে কালি, ফিটকিরির পানি এগুলা দিয়ে ওয়াশ করে নেন, ইয়া করে নেন। কালিটা হচ্ছে ওখানে ব্যবহার করেন? ব্যবহার করি। আচ্ছা, কালিটা ব্যবহার করলে অনেক সময় যে জীবাণু বিভিন্ন ধরনের ঘা পচা শুকায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বাচ্চা তো এই এখনই বিক্রি করবেন না বাচ্চা মানে আপনাকে ফোন দিলে পাবে তো? হ্যাঁ, পাবে। আচ্ছা, এটা আমি দিয়ে দিলাম, যেহেতু আপনি বাচ্চা বিক্রি করেন, বাড়ির বাচ্চা বিক্রি করেন, বাচ্চা হলে তো বিক্রি করে দেন, যেহেতু বাচ্চাগুলো তো একটু ছোট আছে, কেউ হয়তো আপনার সাথে যোগাযোগ করতে পারে, 10 দিন 5 দিন হোক 15 দিন এরকম করতে করতেই তো আপনার ইয়ে হয়ে যাবে না। এখন নিতে পারবে কি বাচ্চাগুলো? হ্যাঁ, নিতে পারবে, রাখতে পারবে? হ্যাঁ, রাখতে পারবে। ঘাস টাস খায় এমনি? পাতা সবই খায়, যে খাচ্ছে, পাতা খাচ্ছে সবই না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দাম বাচ্চাগুলোর দাম কেমন নিতে চাচ্ছেন? দাম যদি কারো পছন্দ হয় তখন আমরা ওর সাথে বলে নিব। ফোনের মাধ্যমে বলতে চাচ্ছেন? ফোনের মাধ্যমে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আপনারা দেখতে পেলেন এই পর্যন্ত এই খামারের যে, আচ্ছা এই পর্যন্ত যেহেতু আপনাকে আর কিছু বলার নাই আমার, কারণ হচ্ছে আপনি দেখেন এই ছাগল পালন করে আপনার ছেলেকে প্রবাসে পাঠাইছেন, আয় ব্যয়টা তো আর কি বলার আছে আপনার। তারপর আমি একটু জানার চেষ্টা করি, এই পর্যন্ত এই 10-12 বছরে আপনার এই ছাগল থেকে আয় কেমন বুঝতেছেন? খুবই লাভবান। আর মোটামুটি 10-12 বছরের ভিতরে আমি 12 থেকে 13 লক্ষ টাকা বিক্রি করছি। 12 থেকে 13 লক্ষ টাকা? হ্যাঁ, বিক্রি করছি। আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা ভালো একটা সামনে ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি? আর ভবিষ্যৎ আমার ছাগল আমি বাড়াবো, এটা আমি মৃত্যুর আগ পর্যন্ত ছাড়বো না। ছাড়বেন না? না। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আজকে এই স্বল্প সময়ে একদম প্রান্তিক খামারি, আমরা প্রান্তিক খামারির খোঁজে আমরা অনেক জায়গায় যাই। আচ্ছা, এই বিট দাম কোথা থেকে আপনার এই ছাগলগুলো? বিট আমি বিভিন্ন জায়গা থেকে দিই, বিভিন্ন জায়গা থেকে, যেখানে আমার ভালো লাগে, যেখানে আমি ঘুরি, রিক্সা দিয়া ভ্যান দিয়া ঘুরি, যেখানে পাটা পছন্দ হয় ওখানে আমি বিট দেওয়া। ভালো পরামর্শ, ভালো সাজেস্ট, ভালো চিন্তা ভাবনা, কারণ হচ্ছে যেখানে পছন্দ হবে সেখান থেকে। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। আচ্ছা, ভালো থাকবেন। আর দর্শক, এরকম ধরনের প্রান্তিক খামারিদের ভিডিও যাতে তাদের মাঝে নতুন কিছু নিয়ে আসতে পারি, অবশ্যই আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, ভালো থাকবেন। খোদা হাফেজ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।